হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কতগুলো ভেহিকেলের পার্ট আমি খুলে খুলে রেখেছি, যা এক এক করে তোমাদেরকে আমি ফিটিং করে দেখাবো, অ্যাটাচড করে দেখাবো। তো গাইস দেখো, আমি প্রথমেই একটি ট্যুরিস্ট বাস নেব হাতে। ওয়াও, দেখো চমৎকার অরেঞ্জ কালারের একটি ট্যুরিস্ট বাস। আর এই ট্যুরিস্ট বাসের একটি পার্ট আমি হাতে নিয়েছি, আর একটি পার্টের সাথে আমি এটিকে জোড়া লাগাবো। তো দেখো, প্রথমেই আমি একটি ট্যুরিস্ট বাস নিলাম, আর এই ট্যুরিস্ট বাসের সাথে আমি আরেকটি ট্যুরিস্ট বাসের ইঞ্জিন পার্ট নিলাম, আর আমি এই পার্টটিকে এটার সাথে অ্যাটাচ করব। গাইস দেখো, এই এক পার্টের সাথে আরেক পার্ট অ্যাটাচ করা কিন্তু খুবই ইজি। দেখো, দেখতে দেখতে এটি কিন্তু ফিটিং হয়ে যাচ্ছে। আমরা এখন এই উল্টেকে লাগিয়ে দিব। দেখো, আমি সামনের উল্টিকে লাগিয়ে দিলাম, এখন পিছনের উল্টিকে লাগিয়ে দিব। ওয়াও, হয়ে গেল। তারপরে আমি এটার স্ক্রু লাগাবো। দেখো গাইস, আমি হোলের ভিতরে স্ক্রুগুলো দিয়ে দিচ্ছি, এক এক করে আমি এগুলো টাইট করে দিব। ওয়াও, দেখো গাইস, খুব সহজেই আমি এটিকে অ্যাটাচ করে ফেলেছি, অ্যাসেম্বল করে ফেলেছি। তো গাইস দেখো, অসাধারণভাবে কিন্তু আমি এটিকে ফিটিং করে ফেলেছি। ওয়াও, আমি এটি রেখে দেবো এখানে। তারপরে আমি নেক্সট আরেকটি ভেহিকেল হাতে নেব, সেটি হচ্ছে দেখো একটি ট্রাক। আর এটি হচ্ছে ট্রাকের মিডল পার্ট। এই মিডল পার্টের সাথে আমি নিচের পার্টটিকে আর উপরের পার্টটিকে অ্যাটাচ করব। দেখো, চমৎকার একটি ট্রাক। এটি কিন্তু দেখে মনে হচ্ছে না যে একটি ট্রাকের পার্ট। আমি এই ট্রাকের সাথে উপরের পার্টটিকে, এটি একটি ঝুড়ি পার্ট, এই ঝুড়িতে তোমার অনেক কিছু নেওয়া হয় এখানে। আমি এটি অ্যাটাচ করে দেব। দেখো, লক দুটো বসে গেল। আমি এখানে একটি স্ক্রু বসিয়ে দিব। দেখো, আমি স্ক্রু বসিয়ে দিয়েছি। এখন এটার চারটা হুইল রয়েছে, এই হুইলগুলো আমি বসিয়ে দিব। ওয়াও, একেবারে সহজেই আমি বসিয়ে দিচ্ছি। দেখো, সুন্দর সুন্দর, খুব সুন্দরভাবে আমি হুইলগুলো বসিয়ে দিলাম। তো এটি হয়ে গেল পরিপূর্ণ একটি ট্রাক। দেখো, একটি বালুর ট্রাক হয়ে গেল। ওয়াও, চমৎকার একটি বালুর ট্রাক। আমি এই ট্রাকটিকে এই পাশ করে রাখবো। তারপরে আমি একটি ভেহিকেল নেব, সেটি হচ্ছে একটি রেসিং কার। ওয়াও, দেখো, আমি একটি রেসিং কারের লয়ার পার্টটি নিয়েছি, আর এখানে ইঞ্জিন রয়েছে, রয়েছে ছোট ছোট দুটো চাকা আর বড় বড় দুটো চাকা। দেখো, এইটি কিন্তু একটি 6 চাকার একটি রেসিং কার, আর হাই স্পিডি একটি রেসিং কার। দেখো, আমি এই রেসিং কারটিকে অ্যাটাচ করব। এটিও কিন্তু খুব সহজেই অ্যাটাচড হয়ে যাবে। দেখো গাইস, এটা কিন্তু খুব সহজেই অ্যাটাচড হয়ে যাচ্ছে। শুধু কিছু ঘাট আছে, এগুলো বসিয়ে প্রেস করলেই হয়ে যাবে। অলরেডি অ্যাটাচ করে ফেলেছি। ওয়াও, চমৎকার। তারপর আমি উপরে গ্লাসটি লাগিয়ে দিব। দেখো, এটি কিন্তু পরিপূর্ণভাবে অ্যাটাচড হয়ে গেল। সুন্দর, চমৎকার একটি কার আমি তৈরি করে ফেললাম। এখন শুধু স্ক্রুগুলো বসিয়ে দিব। ওয়াও, একেবারে পরিপূর্ণভাবে অ্যাটাচড হয়ে গেল, এটি অ্যাসেম্বল হয়ে গেল। তো আমি এটাকে এখানে রেখে দিব। নেক্সট আমি আরেকটি ভেহিকেল নিব, সেটি হচ্ছে একেবারে সর্বশেষের একটি ভেহিকেল। দেখো, এই ভেহিকেলটি একটি আইসক্রিম কার। ওয়াও, চমৎকার।
খুকুমনিদের খুবই প্রিয় একটি আইসক্রিম কার। দেখো এই আইসক্রিম কারের ভিতরের পার্টটি আমি অ্যাটাচ করব, আর এই ভিতরের পার্টটি কিন্তু এই আইসক্রিমের লোয়ার পার্টের সাথে অ্যাটাচ করতে হবে। এটি একটি দেখো মিউজিক রয়েছে এখানে, এটা হচ্ছে একটি স্পিকার। বন্ধ করে দিলাম। আর একটি সুইচ রয়েছে, তারপরে রয়েছে সামনে চেয়ার, যে চেয়ারে বসে ড্রাইভার এই আইসক্রিম কারটিকে ড্রাইভ করে। আমি এটিকে বসিয়ে দিলাম, দেখো কত সুন্দর। ওয়াও, 4 চাকার সাথে রয়েছে এই আইসক্রিম কারটি। আর এটি কিন্তু তোমরা চাইলে ফুড কারও বলতে পারো। তো আমি এই লোয়ার পার্টের সাথে এই আপার পার্টটিকে এখানে অ্যাটাচ করে দিব। দেখো একেবারে সহজেই আমি অ্যাটাচ করে ফেলেছি, আর পরিপূর্ণ একটি আইসক্রিম কারে এটি পরিণত হয়েছে। পরিপূর্ণ একটি আইসক্রিম কারে এটি পরিণত হয়েছে। দেখো একেবারে সহজে আমি বসিয়ে দিয়েছি। ওয়াও, এখন শুধু স্ক্রুগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে। তো গাইস দেখো একেবারে কমপ্লিটলি অ্যাসেম্বল করে ফেলেছি আমি 4টি ভেহিকেলকে। আশা করি সবাই ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।